নামানো বলছো, তোকে নামাতে বললাম না? জানিস তো আজ থেকে 7 বছর আগে এখানে কি হয়েছিল? শুনবি তোরা, শুনবি? না আমরা শুনবো না। তাও বলবো, আজ থেকে 7 বছর আগে এই জঙ্গলে একজনকে মেরে মাটি চাপা দেওয়া হয়েছিল। এই জঙ্গলে তার আত্মা আজও ঘুরে ঘুরে বেড়ায়, কিন্তু তোমরা কেউ ভয় পাও না। আমার মতো সাহসী মাঠ বীরমাল লোক থাকতে তোমাদের কোনো ভয়? আমরা জঙ্গলের মধ্যে ভেসে গেলে মুতার চিন্তা করছিস? তাহলে চ সন্ধ্যা আগে গিয়ে মুতে, চ আগে গিয়ে মুতে, চ। তুই কাজ আমি মুতে চললাম। তোর আবার কি হলো? হাসছিস কেন? তুই তো বললি কাঁদ গা, তোর কথা শুনবো নাকি তাই হাসছি। তুই মুদগা দেখলি গা, আমি চললাম। লাইভ করছিস? আমি মুতবো, আমি দেখবো না, তুই দেখবি? তুই মুতবি, আমি কেন দেখতে যাবো? আমি দেখবো কেন? তা কথা বলছো কেন মামুনি? যেখানে সেখানে যাও, আমাকে শান্তিতে মুততে দাও। ঠিক আছে তুই মুত, আমি চললাম। আরে আগে বলো যে তুই, আমি মনে করছিলাম অন্য কেউ, তাই তাকে ভয় দেখানো একটু মজা করছিলাম। এই শালা তো কোনদিন ধরা দিল না, নিজে ভয় পেয়ে বলছে নাকি আমাকে ভয় দেখাচ্ছিল। তোর আবার কি হলো রে? মনে মনে তুই কি ভাবছিস? তা তুই যে বললি আমার জিনিস আমি দেখবো না, তুই দেখবি। দেখুন দিনের পর লাইট জ্বালিস কেন? বন্ধ কর। ঠিক আছে চল বাড়ি চল, সন্ধ্যে লেগে গেলে বেরোতে পারবো না, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আরে হ্যাঁ যাচ্ছি। ওটা তাহলে কিছু তোর? ওরে আমার 7,000 ধন এক মানিক, এটা জঙ্গল, তোমার নানির বাড়ি না যে যখন ইচ্ছে তখন বেরোতে পারবা। তাদের বাড়ি চল। আরে ঠিক আছে চল। ঠিক আছে চল। সোজা হয়ে দেবো, মারবো, মার 5 টাকা দে। 5 টাকা দে। 5 টাকা কেন? 50 টাকা নেবো আমি। কে রে কেলা চোদা? 10 টাকা মধ্যে দুজনে 50 টাকা নিবি? ওরে আমার আদিম যুগের মডার্ন মামুনি, এটা 2023 সাল, এটা 16 সাল না। 2023 সাল পড়ে গেছে মনে হয়, তাই তুই রতনগুলো দাম বেশি দিচ্ছে। হ্যাঁ তুই ঠিক বলেছিস। তোদের ভাই কি হলো? কিছু নাই। চল বাড়ি চল, ফাইজের লোকের সাথে কথা বলে লাভ নাই। ভালো কথা, বাড়ি যাচ্ছ কিন্তু এইদিকে যাবো না। এদিকে যাবো, আমাদের এদিকে যাচ্ছি। ঠিকই তো। তাও ভালো, এইদিকে যাচ্ছ কিন্তু এইদিকে যাবো না। আরে ভারী মুশকিল তো, আমরা ওইদিকে কেন যাবো? আমরা তো এইদিকে যাচ্ছি। তাও ভালো, এইদিকে যাচ্ছ কিন্তু এইদিকে যাবে না। এইদিকে কেন যাবো আমরা? এইদিকে যাচ্ছি, এইদিকে। অত চোটছো কেন মশলা? শান্ত হও। এই চল আমরা জঙ্গলের দিকে যাই। চল। তাও ভালো, জঙ্গলের দিকে যাচ্ছ কিন্তু ভুলেও এইদিকে যাবে না। তবে রে মরে গেছে মনে হয়, বল। হ্যাঁ মরে গেছে। চল। কিন্তু বলেও যেন এইদিকে যাবে না। এইদিকে থাক, এইদিকে যাবো, চল।